হ্যাঁ রে, হোমের একটা বাচ্চা আমারে কি মানুষের বাচ্চা পাইছিস? এমনি করে থাপ্পড় দিয়া পিঠে ঘুম পাড়াবি না? আমি ঘুমামু না। তুই যতই থাপড়া যতই পিটাস, আমি তো মাই দিন কামড়াই। কইতাছি না ঘুমামু না? সর। আই মাথাও চুলকাই দিলাম ঘুমামু না। ইস, মানে কত পাম বাইরে তো আমি জামুই আম্মা, যতই আই কামড় দেবো। আমি কিন্তু ঘুমের ভান ধরছি বুঝছো, তুমি শুনলেই আমি বাইরে চলে যাবো, যত যাই কম।